আসসালামু আলাইকুম, ডিজিটাল আইটি নেটওয়ার্কে আপনাকে স্বাগতম। আমি রাশেদুল ইসলাম। আমাদের আজকের টপিকটা হচ্ছে উইন্ডোজ 11 এ যদি আপনার কখনো সাউন্ডের প্রবলেম থাকে, দেখা যায় সাউন্ড হচ্ছে না, অথবা আপনি আপনার কম্পিউটারেও সাউন্ড হচ্ছে না, ল্যাপটপে সাউন্ড হচ্ছে না। তো সেই ক্ষেত্রে সেই সাউন্ডের প্রবলেমটা সমাধান করবেন কিভাবে সেটা দেখাবো, এবং এটা সলিউশনটা ফিক্সড সলভ হিসাবে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আমরা দেখে আসি। ধরেন এখানে আপনার সাউন্ডের যে অপশনটা থাকে, এখানে আপনি ক্লিক করে সরাসরি সাউন্ড সেটিংস এ যাবেন। সরাসরি এখান থেকেও যেতে পারবেন সাউন্ড সেটিংস এ। এছাড়া আদার্স আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেলে ক্লিক করলে দেন এই ইন্টারফেসটা আসবে। অনেক সময় অনেকের ইন্টারফেসটা ক্যাটাগরি অপশনে থাকে, তো সেখান থেকে আপনি ক্যাটাগরিতে ক্লিক করে লার্জ আইকনে ক্লিক করবেন। দেন এখানে দেখেন, এখানে সাউন্ড নামে যে অপশনটা আছে, যে ইন্টারফেসটা, সেই ইন্টারফেসে ক্লিক করলে এখানে দেখবেন অনেকগুলো অপশন আসছে, রেকর্ডিং, সাউন্ড, কমিউনিকেশন। আমি প্রত্যেকটা দেখাচ্ছি। এখানে হচ্ছে হেডফোন, যদি আপনি হেডফোন প্লাগ ইন করেন, এয়ারপডস, আমরা যদি এয়ারপডস যেটা কানের যেটা ব্যবহার করি সরাসরি ব্লুটুথের মাধ্যমে, সেটা যদি আমরা অ্যাটাচ করি সাথে সাথে এটা চলে আসবে। তো আমি একবার অলরেডি অ্যাটাচ করেছিলাম, যার কারণে এই আইকনটা চলে আসছে। এরপরে হেডফোন যেটা যেটা হচ্ছে আপনার রাউন্ড হেডফোন এন্ড হচ্ছে আপনার ওয়্যারলেস ওয়্যার সহকারে যে হেডফোন গুলো আছে, সেগুলো যদি আমরা ইউজ করতে চাই সেটা। তো এই দুটা হচ্ছে হেডফোন এবং আদার্স যে সাউন্ড সিস্টেম আছে সেটার জন্য। তো আপনার ল্যাপটপ বা কম্পিউটারে যেটা হচ্ছে সেটার জন্য এই যে স্পিকার যেটা অপশন, সেটাতে এখানে যখন আপনি দেখবেন, এখানে আসার পরে দেখবেন স্পিকারের অপশনটা সবুজ একটা চিহ্ন দেওয়া আছে, তারপরে এটাকে দেন আপনি যদি পরবর্তীতে এই স্পিকার যে অপশনটা আছে এখানে একবার আমি ডিসেবল করলাম, দেন পরবর্তী অপশন যেটা, বাকিগুলো অপশনটা দেখার আগে আমি এই অপশনগুলো দেখাই। এখানে দেখেন রেকর্ডিং যে অপশনটা আছে, এই অপশনটা হচ্ছে আপনি যদি এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করেন, ধরেন আপনি ভিডিও বানাচ্ছেন, ফেস ভিডিও অথবা ফেস ছাড়া ভিডিও, তো এই ধরনের ভিডিও, বা আপনার যদি আদার্স এয়ারপডস ব্যবহার করেন, এই বিষয়গুলোর জন্য এই রেকর্ডিং অপশনে ক্লিক করে এগুলো দেখবেন যে আপনার রেড চিহ্ন আছে কিনা অথবা রেড গ্রিন চিহ্ন আছে কিনা। দেন এর পরবর্তীতে দেখবেন এখানে সাউন্ড যে অপশন, এখানে হচ্ছে উইন্ডোজ ডিফল্ট, মানে উইন্ডোজে অটোমেটিক ভাবে যখন আপনি উইন্ডোজ ইনস্টল করবেন, তো সেই ক্ষেত্রে উইন্ডোজ ডিফল্ট যেই সাউন্ড সিস্টেম সেটা নিয়ে নেয়, এটা দেখবেন ঠিক আছে কিনা। আর নো সাউন্ড থাকলে এটাকে উইন্ডোজ ডিফল্ট দিয়ে দিবেন। দেন কমিউনিকেশন দেখেন, এখানে মিউট অল আদার সাউন্ড, এখানে আদার্স সব সাউন্ড, সবকিছু সব ধরনের সাউন্ড সাইড থেকে বন্ধ হয়ে যাবে। এখানে রিডিউস দ্য ভলিউম আদার্স সাউন্ড বাই 80%, তারপরে রিডিউস দ্য ভলিউম অফ আদার সাউন্ড বাই 50%, ডু নট নাথিং। এই অপশনগুলো দিয়ে দিলে, এখানে আমি বলে রাখি আপনাকে, ধরুন আদার্স আপনি কোনো রেকর্ড করতেছেন বা কথা শুনতেছেন বা কোনো ভয়েস দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে এই ধরনের অপশনটা আপনি ইউজ করতে পারেন। এবার আসি পিছনে, চলে আসি প্লেব্যাক। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি রাইট ক্লিক করে প্রপার্টিজে যাবেন। এখানে দেখেন লেভেল অপশনে যাওয়ার পরে দেখবেন এইখানে গ্রিন চিহ্ন থাকবে না, এখানে থাকবে আপনার কি এই রেড চিহ্ন থাকবে, রেড একটা চিহ্ন আছে সেটা থাকবে। তো রেড চিহ্নটা আপনি বন্ধ করে দিবেন, যদি বন্ধ থাকে তাহলে এটাকে ক্লিক করলেই আবার রাইট চিহ্ন হয়ে যাবে, মানে গ্রিন চিহ্ন, গ্রিন সিগন্যাল চলে আসবে। এটাতে ক্লিক করা থাকবে, অথবা ব্যালেন্স এখানে দেখবেন কম বেশি করানো আছে, এখানে লেফট রাইটে যে ইস্যুটা সেটা চেক করবেন। তারপরে আসেন অ্যাডভান্সে। অ্যাডভান্সে আসার পরে দেখেন এই চিহ্নগুলো এখানে সবগুলো আনচেক মারা থাকতে পারে, এখানে আনচেক নাও থাকতে পারে, মানে আনচেক দেওয়া থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি এগুলোকে সব চেক মার্ক দিয়ে দিবেন। allow application to take exclusive control of the device, give exclusive mode application priority, এক্সক্লুসিভ মোডে চেক মার্ক দিলেন। দেন হার্ডওয়্যার এক্লারেশন, এই হার্ডওয়্যারের যে ইস্যুটা সেটা হচ্ছে সরাসরি হার্ডওয়্যার থেকে যখন ইনস্টল করবেন, সরাসরি হার্ডওয়্যার থেকে আপনার ডিভাইসে অডিও কানেক্টটা হয়ে যাবে, সেটাতে চেক মার্ক দিয়ে দিবেন। দেন হচ্ছে সিগন্যাল এনহ্যান্সমেন্ট, এনহ্যান্সমেন্টে এখানে এনাবল অডিও এনহ্যান্সমেন্ট যেটা অপশন সিগন্যাল দেওয়া থাকে সেটা আপনি চেক দিয়ে দিবেন। চেক দেওয়ার পরে এখানে দেখেন 32, 24 বিট, 16 বিট, 16 বিট, অথবা এটা হচ্ছে মেগাহার্টজ গিগাহার্টজ এর উপরে যে একটা সাউন্ড ফ্রিকোয়েন্সি কাজ করে, সেটা হচ্ছে এখানে বিট। সর্বোচ্চ বিটটা এখানে দিয়ে রাখবেন, কারণ উইন্ডোজ 11 এর ক্ষেত্রে এটা হাই প্রোফাইল বিটিং কাজ করে। আর তারপরে চেক করবেন টেস্ট।
টেস্ট করে যখন দেখবেন যে হ্যাঁ ঠিক আছে, উইন্ডোজের যে ডিফল্ট সাউন্ড সেটা চলে আসবে। যদি দেখেন ওকে, তখন ওকে হিসাবে আপনি ক্লিক করে রাখবেন। দেন স্পেশাল সাউন্ড যেটা, সেটা হচ্ছে যে উইন্ডোজের সনিকের ইফ হেডফোন আছে, এটা ওই হেডফোনটা যদি আনেন তাহলে সেটা অন না অফ সেটা এখান থেকে চেক করে নেবেন। তো এই বিষয়গুলো টোটাল একবার সব বিষয়গুলো আপনার জন্য যখন ওকে হয়ে যাবে তখন দেখবেন যে আপনার উইন্ডোজের সাউন্ড সিস্টেমটা ওকে হয়ে গেছে। এটা হচ্ছে প্রাথমিক ধাপ। এই প্রাথমিক ধাপটা আশা করি দেখে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপে উইন্ডোজ 11 এ যদি সাউন্ড না থাকে সেই সাউন্ড সিস্টেমটা সমাধান করে নিতে পারবেন। এর পরবর্তী ভিডিওতে আশা করি আমি আপনাকে নেক্সট যে ডিপলি সাউন্ড সিস্টেমের যে ট্রাবল শুট গুলো আছে সেগুলো তুলে ধরবো, এবং সেগুলো থেকে বেসিকটা থেকে শুরু করে ডিপ যে ট্রাবল শুট বিষয়গুলো সেগুলো তুলে ধরলে আপনি ফুললি সাউন্ড সিস্টেমের কাজগুলো বুঝতে পারবেন। তা আশা করি এখান থেকে প্রাথমিকটাতে আপনার উইন্ডোজ যদি দেওয়া থাকে তাহলে আপনি সেট আপ করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।